আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ওয়েলকাম করছি রেহান খেলনা চ্যানেলে। আর আজকের ভিডিওটি কিন্তু সার্চ করব টল উইকেলসগুলো। ও এই তোমার কাছে কি খেলনা আছে? ও সবগুলো কিন্তু গ্রিন কালারের খেলনা আছে এই ভাইয়ের কাছে। তো চলো, আছে কি এখানে? এই যে বাস্কেটটি নিচে ওঠাও। ইয়েস, ও সো বাস্কেটটি আমি পাশে রেখে এই খেলনাটা দাও। এটা কি? ওয়াও, মেট্রো ট্রেন। ওয়াও, মেট্রো রেল ট্রেন, খুবই অ্যাট্রাকটিভ একটি উইকেল। দেখো, অসাধারণ ফ্রেন্ডস। তো আমি বাস্কেটে নিয়ে নিলাম। ভাই ওটা কি ভাই দেখি? এটা একটা অ্যাম্বুলেন্স। ওয়াও, অ্যাম্বুলেন্স। কিন্তু এটা তো আমি দেখতেছি চাইনিজ পোস্টের একটি কুরিয়ার সার্ভিসের একটি ভ্যান। অসাধারণ, দেখো অসাধারণ, আনকমন দেখতে ফ্রেন্ডস। তো এটাও নিই, পরে গিয়েছে। দেখি। সো চমৎকার একটি গার্বেজ ট্রাক ফ্রেন্ডস, দেখো অসাধারণ একটি গার্বেজ ট্রাক, 6টি হুইলের। সো দেখি যে এটা হোন্ডাটা দাও তো, হোন্ডাটা। ইয়েস, হোন্ডা রেসিং বাইক, টপ রেসিং বাইক আছে। মাঝখানে দুটি চাকা অ্যান্ড সামনে অ্যান্ড পিছে কিন্তু দুটি চাকা। অসাধারণ, নাম্বার 338-এর একটি হোন্ডা। পরে কি ওই যে সিএনজিটা দেখি, সিএনজির মতো দেখে লাগতেছে। ইয়েস, একটি সিএনজি ফ্রেন্ডস, একদম মেটালের কিন্তু একটি সিএনজি। এটাকে নিলাম। পরে কি যেটা কি? ও এটা আরেকটি সিএনজি ফ্রেন্ডস। দেখো একটু স্মল সাইজের মধ্যে একটি থাইল্যান্ডি সিএনজি মনে হচ্ছে। ইয়েস, থাইল্যান্ডি সিএনজি ফ্রেন্ডস, ট্রিসাইকেল সিএনজি। পরে কি দেখি? নেক্সট দিতে থাকো, একটা করে দিতে থাকো আমার কাছে। ইয়েস, একটি ক্রেন এক্সকিভেটর ফ্রেন্ডস, ক্যারি করা হয় ক্রেন এক্সকিভেটর। অসাধারণ কনস্ট্রাকশন উইকেল। ওয়াও, একটি জিপ ফ্রেন্ডস, দেখো ট্রাপস ক্যাফের একটি জিপ, খুবই রেয়ার মডেলের এটি। অসাধারণ, দেখো রেড অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনে। অ্যান্ড ওয়াও ফ্রেন্ডস, দেখো আরেকটি আনকমন দেখতে গার্বেজ ট্রাক, ক্যারিং গার্বেজ ট্রাক অ্যান্ড হুক করা গার্বেজ ট্রাক, দোনোটাই বলতে পারো। উপরে আছে একটি রিসাইকেলড বিন। সো এটাকে রেখে ওয়াও, একটি রেস্কিউ অফিসার্সদের একটি টিমের অসাধারণ একটি মাস্টার 4X4-এর একটি চিপ। নেক্সট কি আছে? ওয়াও, একটি ন্যানো এক্সকিভেটর ফ্রেন্ডস, চমৎকার একটি ন্যানো এক্সকিভেটর কনস্ট্রাকশন উইকেল। তো পরে কি আছে? ওয়াও, একটি হাল্ক কার, চমৎকার একটি হাল্ক কার ফ্রেন্ডস। তো এটা রেখে পরে কি আছে? ওয়াও, একটি রেসিং কার ফ্রেন্ডস, অসাধারণ একটি রেসিং কার। আর কি আছে দেখি? ওয়াও, ক্রেন ট্রাক। সরি, এটা ক্রেন ট্রাক না ফ্রেন্ডস, এটা হলো ক্যারিড একটি গার্বেজ ট্রাক। অসাধারণ, দেখো প্রিমিয়াম কোয়ালিটির। ওয়াও, একটি ফাস্ট ফুড বার্গার ভ্যান, চমৎকার ফাস্ট ফুড বার্গার ভ্যান, দেখো। ওয়াও, আর কি আছে দেখি? ওয়াও ফ্রেন্ডস, দেখো বাজাজ অটো, একটি সিএনজি, খুবই রিয়েলিস্টিক দেখতে একটি সিএনজি ফ্রেন্ডস। অসাধারণ, তাই না? ইয়েস, আর কি আছে? ওয়াও, ল্যাডার আর্মি, একটি ডাইকাস্টার মেটালের একটি ল্যাডার ট্রাক। ওয়াও, নেক্সট কি আছে? ও নেক্সট হলো একটি আরেকটি রেস্কিউ টিমের একটি ক্রেন ট্রাক, এটা দিয়ে ক্যারি করে নিয়ে যায় সবগুলো মালামাল, চিপ। আর কি আছে? ওয়াও, একটি পোস্ট কুরিয়ার একটি ট্রাক, এটা সবার কাছে কুরিয়ার পৌঁছায় দেয় এই পোস্টের সাহায্যে। তো এটা একটি উইকেল। আর কি আছে? ওয়াও, দেশি সিএনজি ফ্রেন্ডস, খুবই চমৎকার একটি দেশি সিএনজি। আর কি আছে? ওয়াও, জিপ, অফ রোডের একটি জিপ ফ্রেন্ডস, অফ রোড উইকেল জিপ। নেক্সট, ওয়াও, একটি হেভি প্লাস্টিকের আর মেটাল মিক্স করা একটি গার্বেজ ট্রাক, দেখো সুপার পাওয়ার ট্রাক। আর কি আছে? ওয়াও, একটি ক্রেন ট্রাক ফ্রেন্ডস, একটু আনকমন একটি ক্রেন ট্রাক, একটু বিগ সাইজের মধ্যে। এটা কিন্তু কনস্ট্রাকশন উইকেল, সব লোহা যত ধরনের জিনিসগুলো এটা ক্যারি করা হয়। অসাধারণ। আর কি আছে? ওয়াও, সিটি সার্ভিস একটি রিসাইকেলড উইকেল ফ্রেন্ডস, অসাধারণ, দেখো অটো ট্রাক লেখা আছে। সো আর কি আছে? ওয়াও, একটি রিসাইকেল বিন পিছে আছে, দেখো বিগ সাইজের অ্যান্ড খুবই বিগ সাইজের একটি হেভি ট্রাক লেখা আছে, গার্বেজ ট্রাক। ওয়াও, স্যানিটাইজেশন একটি উইকেল। নেক্সট কি আছে? ওয়াও, একটি মিডিয়াম সাইজের মধ্যে একটি গার্বেজ ট্রাক ফ্রেন্ডস, সিটি সার্ভিস একটি গার্বেজ ট্রাক। আর কি আছে? ও অয়েল ট্যাঙ্কার ট্রাক ফ্রেন্ডস, দেখো কত বড় একটি অয়েল ট্যাঙ্কার ট্রাক, অসাধারণ, মেটাল কিন্তু ফুললি। তো এটাকে রেখে লাস্ট উইকেলটি মনে হচ্ছে একটি ওয়াটার ট্যাঙ্কার ট্রাক। ইয়েস, একটি ওয়াটার ট্যাঙ্কার ট্রাক ফ্রেন্ডস। তো সবগুলো কিন্তু নিয়ে নিয়েছি
এই বাস্কেটের মধ্যে গ্রিন টপ উইকেলস গুলো। সো ফ্রেন্ডস সবগুলো কিন্তু নিয়ে নিয়েছি এই ভাইয়ের থেকে। সো থ্যাংক ইউ ভেরি মাচ, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। চললাম, ভালো থেকো।